शक्तिरूपेण समस्थिता। नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु चेतनत्वभिधीयते। नमस्तस्यै नमस्तस्यै। ম্যাডাম, মুখ ভারী করে বসে আছেন কেন? শোনা, তোর কি হয়েছে বলবে তো? এমনিতেই গল্প করার এইটুকু আমরা সময় পাই, তার মধ্যে যদি এরকম মুখ ভারী করে থাকো কেমন লাগে বলো তো? কি হয়েছে বলো না প্লিজ। পাড়ার বকাটে ছেলে রথি আবারও আমাকে ডিস্টার্ব করেছে। আমি তোমাকে বললাম, তুমি তো কিছুই করলে না। এই নাকি তুমি আমাকে ভালোবাসো? শোনা, তুমি বুঝতে পারছো না। আমি কিছু বললেই বলতে পারতাম, কিন্তু যে বাঙালি শ্রেষ্ঠ উৎসব হচ্ছে দুর্গা পূজা, সে দুর্গার দেবী যে নাকি অসুর নিধন করেছিলেন, সেই দেশের মানুষ তুমি। আমি তোমাকে স্বনির্ভর হওয়ার কথা বলছি। তুমি নিজে লড়বে, নিজের পায়ে দাঁড়াবে, এটাই তো আমি চাই। তোমাকে আমি ভালোবাসি, আমি চাই তুমি স্বনির্ভর হও, সবসময় আমার নির্ভর করে বেঁচে থাকবে। এটা তো হয় না। তাই? হ্যাঁ শোনা, নয়তো তোমাকে আমি এত ভালোবাসি, আমি কিছু বলবো না? কখনো হয়? একটা কথা বলবো? একটা আজ একটা তুমি কি আমাকে সত্যিই ভালোবাসো? এটা কেমন প্রশ্ন করলে শোনো? এটা তো সূর্যকে প্রশ্ন করার মতো। এই সূর্য, তুমি কি আলো দাও? আচ্ছা, তুমি আমাকে কতটা ভালোবাসো? কতটা ভালোবাসি? সাগরে যত জল ততটা বলবো না, আকাশে যত তারা সেটা বলবো না। আমি যে তোমাকে কতটা ভালোবাসি তার পরিমাণ অফুরন্ত, তার কোনো পরিমাপ করা যায় না। রিয়েলি? 100%। আচ্ছা, কখনো আমাকে ভুলবে না তো? একদম না, তাহলে যে আমি শ্বাস নিতে ভুলে যাব। আচ্ছা, এভাবেই সারা জীবন আমাকে ভালোবাসবে তো? একদম, যতদিন চন্দ্র থাকবে, সূর্য থাকবে, ততদিন তোমাকে। আচ্ছা, তুমি তো একটা কথাই ভুলে গেছো। কি কথা? আজকে তুমি যে অঞ্জলি দিতে যাবে। তাই তো, তোমার সাথে কথা বলতে বলতে আমি সবই ভুলে যাই। তাড়াতাড়ি ওঠো, যাও। আচ্ছা ঠিক আছে, তবে আমি আসছি। আচ্ছা। ও কি লাগছে? দাঁড়াও মামনি, দাঁড়াও দাঁড়াও মামনি, এমন মন পাগল করে ফ্যাশন দিয়ে কোথায় যাচ্ছ? কোমরটা দুলিয়ে দুলিয়ে। অসভ্যতার একটা সীমা থাকে। নেক্সট টাইম তুমি আমাকে ডিস্টার্ব করলে আমি আমার দাদাকে বলে দিতে বাধ্য হব। দাদা? আমাদের বিট্টুদার নাম শুনলে তো বাঘে গরু তো এক ঘাটে জল খায়, আর তুমি দাদার কথা বলছো আমাদের? বাড়িতে মা বোন নেই? মাও আছে, বোনও আছে, শুধু তোমার মতো একটা বোন। এসে সুন্দর আমি বুকে এসো। কি বলো ওটা? জিও গুরু? অসভ্য।
কি হয়েছে এত খবর পাঠাচ্ছ? বলো তো, সত্যি করে বলো তোমার কি হয়েছে। ফোন করলে ফোন দাও না, দেখা করতে আসতে বলে আসতে চাও না, কি হয়েছে কি তোমার? আচ্ছা রূপ, এখনো দেখা করবার কিংবা সম্পর্ক টিকিয়ে রাখার এখনো প্রয়োজন আছে বলে তুমি মনে করো? এতে আমার কি দোষ বলো? আমি কি করেছি? আচ্ছা শোনো, এত কথা শোনার পর কোন ছেলের বাবা মা তার পুত্রবধূ হিসাবে তোমার মতো একজন মেয়েকে মেনে নেবে তুমি বলতে পারো? সমাজ মুখ ফিরিয়ে নিয়েছে, এখন যদি তুমিও মুখ ফিরিয়ে নাও, আমি কি নিয়ে বাঁচবো? তুমি কি নিয়ে বাঁচবে সেটা আমি জানি না, তুমি আমাকে আর ফোন করবে না। আকাশ, আমাকে ছেড়ে যেও না, আমি তোমাকে ছাড়া বাঁচবো না, তুমি আমার একমাত্র ভরসা। হাত ছাড়ো, তোমার সাথে আমার কোনো আর সম্পর্ক নেই, তুমি আমাকে আর ফোন করবে না। আকাশ প্লিজ। ছাড়ো আমাকে, ছবি না, আর কোনোদিনও ফোন করবে না, তোমার সাথে আমার কোনো সম্পর্ক নেই।